হ্যালো, হাই, নমস্কার আর সকলকে সুপ্রভাত। তো বন্ধুরা, যেমনটা তোমরা দেখতে পাচ্ছ যে আমরা আজকে বেরিয়ে পড়েছি আরও একবার মিশন 7 সিস্টার্সের উদ্দেশ্যে। গতকাল আমরা দুবার গিয়েছিলাম 7 সিস্টার্স ওয়াটারফল দেখতে, কিন্তু মেঘের জন্য কিছু দেখতে পাইনি। তো সেই জন্য আজকে এখন আবার আমরা তৃতীয়বার এগিয়ে চলেছি 7 সিস্টার্স দেখার জন্য। ওয়েদার একটু পরিষ্কার হয়েছে, কিন্তু জানি না ওখানে গিয়ে কি দেখতে পারবো। ভাই, এই রাস্তাটা এতবার গেছি এসেছি যে রাস্তাটা পুরো মুখস্থ হয়ে গেছে। তো বন্ধুগণ, সিচুয়েশন এখন এই যে আমার পেছনে যে পুরো ধোঁয়াশাটা দেখতে পাচ্ছ সেটা হচ্ছে 7 সিস্টার্স ওয়াটারফল, সেখানকার ভিউ পয়েন্ট থেকে দেখতে পাওয়া ধোঁয়াশা, যেটা আমরা গতকাল থেকে তৃতীয়বার এসেও একই ভিউ দেখতে পাচ্ছি। মানে একটা দিন পুরো এক্সটেন্ড করলাম আমরা দেখবো বলে আজকে পুরো একটা দিন এখানে থাকা, তার রেজাল্ট তো মানে কপাল কপাল, মানে ডিপ্রেশনে চলে যাচ্ছি আমরা এবার। সকাল থেকে বৃষ্টি, আজকে সকাল থেকে মেঘ, এরকম ব্যাপার না যে একটা সাইড থেকে ক্লিয়ার থাকলে ভাবতাম যে একটা হাওয়া দিচ্ছে সরে যাবে, চারিদিকটাই কি আর করা যাবে, এই দুঃখ নিয়ে এখন জীবন কাটাতে হবে, কিছু করার নেই। তাও কিছুক্ষণ সময় ওয়েট করবো, দেখি যদি একটু হলেও, মানে অলরেডি 1.5 ঘন্টা আমরা বসে আছি এখানে। হ্যাঁ, আমরা এখানে ব্রেকফাস্ট করে ফেললাম, হতাশায় দুঃখ করে ফেললাম, অনেক কিছু করে ফেললাম, তাও কিছু দেখা গেল না। বিলাপ করে ফেললাম, তাতেও কিছু হলো না। ওখানে নামও ঠিক করে ফেললো 7 বোন চম্পক, কিন্তু কিছু করার নেই। চলো, আপাতত এতটাই থাক, এই দুঃখ নিয়ে ভিডিওটা এন্ড করছি। দেখা যাক তারপরে কি হয়। টাটা। সিচুয়েশন এখন এই, আমার পেছনে ধোঁয়াটা দেখতে পাচ্ছ, এই দেখা গেছে ফার্স্ট ভিউ, আবার ঢেকে যাচ্ছে। আরেকটু ক্লিয়ার হবে ভাই, এটা আপনাকে না কেন এটা দেখতে পাননি না? ফার্স্ট টাইম দেখলাম এটা এতটা। ওইখানে এইখানে আরেকটু দাঁড়িয়ে যান, ক্লাউড ক্লিয়ার হবে মেবি, আই হোপ সো। সকাল থেকে 2.5 ঘন্টা হয়ে গেল, থার্ড টাইম এসছি। তো অবশেষে এক ঝলক 7 সিস্টার্স দেখার পর আমরা এখন এগিয়ে চলেছি আমাদের পরবর্তী গন্তব্যের উদ্দেশ্যে, যেটা হচ্ছে নৌকালিখাই ফলস। তো রাস্তাটা একই, গতকালও আমরা গিয়েছিলাম ওখানে, তো সেই জন্য রাস্তাটা শ্যুট আর করছি না, একদম ফলসে গিয়ে তোমাদের সাথে দেখা হবে। তো জাস্ট এর আগের ভিডিওটাতেই বলছিলাম যে রাস্তাটার ভিডিও আর করবো না, কারণ গতকাল তোমাদের এই রাস্তাটা দিয়ে আমরা অলরেডি নিয়ে গেছি। কিন্তু সিরিয়াসলি বলছি, এখন সকালবেলার ভিউটা এত সুন্দর লাগছে যে এই ভিডিওটা না করে থাকতে পারলাম না। তো এই নিয়ে দ্বিতীয়বার আমরা নৌকালিখাই ওয়াটারফলের দোরগোড়ায় দাঁড়িয়ে আছি। এটা পার্কিং গেট, মানে এন্ট্রি গেট, যেখানে আমাদের পে করতে হবে। থ্যাংক ইউ। তো কালকে তো আমরা দোরগোড়া থেকে ঘুরিয়ে নিয়ে চলে গিয়েছিলাম, আজকে এন্ট্রি করেছি, কিন্তু পরিস্থিতি এই যে দেখতেই পাচ্ছ, ফগি ফগি। এন্ট্রি 120, এখানে পার্কিং, যেখানে পার্ক করতে হবে। কোথায় নিয়ে যাচ্ছ? দেখে আমি এখানে দাঁড়াচ্ছি। তো যেমনটা তোমরা দেখলে যে আমরা চলে এসেছি নৌকালিখাই ফলসে, আর এই যে সেই সাদা সাদা ধোঁয়াশা ধোঁয়াশা সব কিছু ব্যাপার এখানেও, ঠিক আছে। এক পশলা বৃষ্টিও হয়ে গেল, আর এই যে এখানে আমরা অপেক্ষা করছি শেডের তলায়। আমরা এখন দাঁড়িয়ে আছি নৌকালিখাই ওয়াটারফলসের ভিউ পয়েন্টে, আর পেছনে দেখতেই পাচ্ছ সবটাই ধোঁয়াশা, ঠিক আছে। গতকাল এসেও আমরা এই একই জিনিস দেখতে পেয়েছিলাম, আর আজকেও এসে আমরা সেই একই জিনিস দেখতে পাচ্ছি, তাই তো। পুরোই ধোঁয়া ধোঁয়া ধোঁয়াশা, মেঘ মেঘ একদম। আমি জানি না আজকেও আমরা এই ভিউ, মানে ফলের ভিউ দেখতে পাবো কিনা,
ঠিক আছে। আর এই নকালিখাই ওয়াটারফলসের সাথে একটা স্যাড স্টোরি জড়িয়ে আছে। কেউ একজন লিখাই নামের কেউ একজন এখানে সুইসাইড করেছিল। তো যাই হোক, আপাতত আমাদেরও এখানে স্যাড স্টোরি চলছে, কিছু হ্যাপি স্টোরি তো চলছে না। আমরাও 2 দিন ধরে এসে ওয়াটারফলটা দেখবো বলে ওয়েট করছি, কিন্তু দেখতে পাচ্ছি না। তো কি আর করা যাবে, আপাতত ওয়েট করি। এইখানটা থাকতে ভালো লাগে, হালকা হালকা হাওয়া ঠিক করে নিয়েছি, যাবো না কোথাও, তো টাইমটা দেওয়াই যায়। তাড়াহুড়ো করে বেরিয়ে আমাদের এইখানটা এই মেঘ বলো বা এই যে জায়গাটা শেডটা নিয়েছি, হ্যাঁ, সামনে জায়গা যেটা নেই, অপেক্ষা আসবে ওটাতে তো একটা আলাদা এক্সাইটমেন্ট আছে। যেমন পুজো আসবে একটা এক্সাইটমেন্ট আছে, এরকম ওটার একটা আলাদা এক্সাইটমেন্ট আছে, ভালো লাগে। তো যাকে আপাতত ওয়েট করি এখানে, আর ওয়েট করে তারপরে যদি ভিউ দেখতে পাই তোমাদের সাথেও শেয়ার করবো। চলো টাটা। তো আমরা এখন নকালিখাই ওয়াটারফলের ভিউ পয়েন্টে বসে আছি, ঠিক আছে। বসে বসে আমি পেলে দেবে তো, আমি বললাম ফুস মন্তর করে ফুস হয়ে যাবে। বসে বসে আমি কি করছি বল, তুমি বলো, তুমি রাখতে চাও তো। ওই তো একটু ইয়ে করে এরকম ভাই ফুস করে, ঠিক আছে, এরকম ভাই ফুস হয়ে যাবে। বাবার পা চেপে দিচ্ছি। ডবল ডেকার রুট বিচে তোমরা তাহলে 6 কেজির ব্যাগ বানিয়েছো, 2 কেজি জল, 1 কেজি খাবার, 1 কেজি পাটা তো আমি চেপে দিচ্ছি, ঠিক আছে। এরকম বউ পাবে না, কপাল করে এরকম বউ পেয়েছে। ওই যে জনসম্মুখে নাকি ওর জন্য ওইদিকে জনগণ রয়েছে সেই কারণে। ছি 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 ছি, সবাই পা চেপে দেয়। বাইরে কাকিমাদের কেমন অবস্থা দেখেছো? তুমি দেখো, ইউসি কাকিমারা বড়ের পাও চেপে দিচ্ছিল না, বলে ব্যাচেলর লাইটে যাবো। বাবা বলে ব্যাচেলর লাইটে, তুমি দেখো। হ্যাঁ, তো তাদের বউরা পা চেপে দেয় না এরকম করে, আর তারা বউরাও পা চেপে দেয়। এই পাটা আবার বন্ধ করবে। ও এইবার দেখা যাচ্ছে। হ্যাঁ, এইবার ফাইনালি ডিজে আইটা নিয়ে এসো। ফাইনালি আন্দার ছেড়ে পালিয়ে যাচ্ছে। চলে এসো আবার আসবো। তো অবশেষে আমার পেছনে দেখতে পাচ্ছ নকালিখাই ওয়াটারফলস, ঠিক আছে। 2 দিন ধরে আমরা এখানে এসে ফাইনালি কমপ্লিট ওয়াটারফলটা আমরা এখন দেখতে পাচ্ছি। মানে একদিন এর জন্য থাকা সিরিয়াসলি আমারও হাসি বেরিয়ে ডিপ্রেশনে চলে যাচ্ছিল একটু আগে এই মানুষটা, ঠিক আছে। এখন এক্সপ্রেশন দেখো, ডিপ্রেশন থেকে এক্সপ্রেশন চেঞ্জ, সলিড। এখন দুপুর 2টো বাজে, আমরা এখানে এসেছি সকাল 11টা, মানে বুঝতে পারছো 3 ঘন্টার অপেক্ষা সার্থক। এবার ব্যাক ক্যামেরায় দেখো। তো এই হচ্ছে নকালিখাই ওয়াটারফলস। এই পাশটা এখনো মেঘ হালকা হালকা, আর চারিদিকে এরকম সুন্দর সবুজের মাঝে এরকম ফুল ফোর্সে জলটা পড়ছে। এতক্ষণ দাঁড়িয়ে থাকা সম্পূর্ণ সার্থক। সো ফাইনালি চারিদিক দেখো, হ্যাঁ, একটাও কিছু দেখা যাচ্ছিল না। এখন সব আলো ঝলমল করছে, রোদ আর তার ফলস। আর এখন আর ভয়ও লাগছে না যে এই আবার মেঘে চাপা পড়ে, এতটা ক্লিয়ার হয়ে গেছে চারিদিকটা। আবার মেঘ আস্তে আস্তে চাপা পড়ে যাচ্ছে। তো অবশেষে বেশ সুন্দর ঝকঝকে ওয়েদারে, মানে নকালিখাই ওয়াটারফলটা দেখার পর সত্যি মনটা জাস্ট খুশি হয়ে গেছে। আর সেই কারণেই মানে রোদটা এখন বেশ ভালো রকম উঠেছে, আকাশটা বেশ পরিষ্কার হয়েছে দেখতে পাচ্ছি। তো সেই জন্য আরও একবার স্থির করলাম যে আরও একবার ট্রাই করা যেতেই পারে 7 সিস্টারটা
পুরোপুরি ক্লিয়ারলি দেখায়। সিরিয়াসলি সেই আশাতেই এখন এগিয়ে যাচ্ছি। ওহো, সামনের ভিউটা দেখো গাইস, কি দারুণ লাগছে। মানে ও কেন এত সাইড চেপে নিয়ে আসছে? দাঁড়াবে বলে আমাদের গায়ে ঢুকিয়ে দেবে। সো সেভেন সিস্টার্স যাচ্ছি, আর এরকম সুন্দর একটা ভিউ দেখে রাস্তা দাঁড়িয়ে পড়লাম। চলো। হ্যাঁ, কি দেখতে পেলাম এখান থেকে? তো চতুর্থবার কেমন লাগছে সেভেন সিস্টার্স এসে? নকালিখাইটা দেখার পর মনে হয়েছিল যেন যে সেভেন সিস্টার্সে গিয়ে একটু হলেও দেখা পাবো, কিন্তু আরো খারাপ অবস্থা এখানে। দেখতে পাচ্ছি পুরো ফগি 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 ফগি। ক্যামেরাটা বার করো। পুকা এই পাশটা, পুকা এই পাশটা। এদিক দিয়ে দেখ, এদিক দিয়ে দেখ, এদিক ওই দিয়ে দেখ, দেখ। আরো পরিষ্কার। এই দেখ, এক্ষুনি গায়েব হয়ে যাবে গো, এক্ষুনি গায়েব হয়ে যাবে। চলে গেল। আজকে আমরা যে হোমস্টেতে আছি সেই হোমস্টেতে এই রেস্টুরেন্টটা ওরা আজকে ওপেন করছে, ঠিক আছে? রেস্টুরেন্টটা ভীষণ ট্রেডিশনালভাবে সাজানো, গোটার পুরো সম্পূর্ণ রেস্টুরেন্টটা পুরো বেতের জিনিসপত্র দিয়ে সুন্দর করে সাজিয়েছে, ঠিক আছে? আর আজকে যেহেতু ওপেনিং ডে, সেই জন্য আমরাই গেস্ট আছি বলে আমাদেরকে ট্রেডিশনাল খাবার একদম ট্রেডিশনালভাবে খেতে দিয়েছে। এগুলো হচ্ছে সেদ্ধ আলু, এগুলো ওই চাটনিটা দিয়ে আর ওইগুলো দিয়ে খেতে হবে, ঠিক আছে? এগুলো হচ্ছে ব্ল্যাকবেরি জুস। ওকে প্রথম এই ধরনের নিমন্ত্রণ, বেড়াতে গিয়েও নিমন্ত্রণ। চলো। একদম খাসি ফুড, একদম ট্রেডিশনাল ওয়েতে, মানে এটা একটা উপরি পাওনা বস।